সুখবর মানে একদমই সুখবর, একদম পাকা সুখবর যেটা বলে, এটার সুখবর হতে পারে না। বিশেষ করে স্পেশালি ছেলেদের জন্য। ছেলেরা আসলে অনেক দিন হলো মানে হচ্ছে যে অসহায়ত্বর জীবনযাপন করছিল সার্কুলার না থাকার কারণে। তো আজকে আপনাদের এক্সক্লুসিভ সংবাদটা না দিলে নয়, একেবারেই না দিলে নয়। আমাদের সাথে যারা অংশগ্রহণ করছেন একটু কষ্ট করে রেসপন্স করবেন যে প্রপারলি শুনতে পাচ্ছেন কিনা। শিরোনামটা কিন্তু আজকে শুরুতেই লিখে দিয়েছি। ছেলে এবং মেয়ে উভয়দের কেবিন ক্রু হিসেবে নিচ্ছে ইউএস বাংলা এয়ারলাইন্স। আবেদনের শেষ তারিখটা হচ্ছে 1 নভেম্বর 2023। ঠিক আছে, আমরা একটু সার্কুলারটা একটু পড়তে চাই আপনাদের সবার উদ্দেশ্যে। শুরুতে একটু কথা বলে দিতে চাই, সেটি হচ্ছে যে কোথাও লবিং করে টাকা পয়সা দিয়ে ঘুষ দিয়ে ইউএস বাংলা এয়ারলাইন্সে কেবিন ক্রু বা বিমানবালা পদে চাকরি নেওয়ার চেষ্টা করবেন না। যারা আমাদের শুনতে পাচ্ছেন, যারা আমাদের সাথে অংশগ্রহণ করছেন, একটু কষ্ট করে রেসপন্স করবেন যে প্রপারলি শুনতে পাচ্ছেন কিনা, যেহেতু এটি একটি সার্কুলারের নিউজ। সো আমরা চাই প্রপারলি তথ্যটা যেন আপনাদের কানে চলে যায়। এটা নিয়ে একটু এক্সক্লুসিভ ভিডিও প্রচারিত হবে শীঘ্রই। এ বিষয়ে আমরা আপডেট খুব তাড়াতাড়ি জানিয়ে দিব। আচ্ছা, সার্কুলারটা নিয়ে একটু আমরা পড়তে চাই। অনেকদিন হলো বিশেষ করে মেলরা অপেক্ষা করছে, অর্থাৎ ছেলেরা অপেক্ষা করছে যে কবে আসলে সার্কুলার দিবে, কবে কেবিন ক্রু সার্কুলার দিবে। অবশ্যই সেই সার্কুলারটা এই মুহূর্তে কিন্তু প্রকাশ হয়ে গেল। আচ্ছা, সার্কুলারটি একটু আমরা পড়তে চাই। সেটা হচ্ছে যে প্রথমে আপনাকে যে কোনো বিভাগ থেকে ন্যূনতম এইচএসসি পাস থাকতে হবে। যে কোনো বিভাগ থেকে ন্যূনতম আপনাকে এইচএসসি পাস থাকতে হবে। আচ্ছা, হাইটের ক্ষেত্রে ছেলেদের জন্য মিনিমাম 173 সেন্টিমিটার থাকতে হবে। ছেলেদের জন্য ন্যূনতম 173 সেন্টিমিটার থাকতে হবে, 173 সেন্টিমিটার। আচ্ছা, এরপরে হলো মেয়েদের জন্য 158 সেন্টিমিটার থাকতে হবে। মেয়েদের জন্য আবারও বলছি 158 সেন্টিমিটার থাকতে হবে। অনেকে হয়তো প্রশ্ন করবে আমার তো 155, আমার তো 156, বা অনেকে হয়তো ছেলেরা বলবে আমার তো 165, আমার 170। অন্যান্য এয়ারলাইন্সগুলোতে আপনি সহজে আবেদন করতে পারবেন। আর তাছাড়া বিকল্প গ্রাউন্ড সার্ভিস আছে, সেই গ্রাউন্ড সার্ভিসে কোনো হাইট ওয়েটও লাগে না। এক এক এয়ারলাইন্সের রিকোয়ারমেন্টগুলো এক এক রকম। আচ্ছা, এরপরে আমরা আসি ফ্রেশারদেরকে তারা নিচ্ছে, অর্থাৎ কোনো অভিজ্ঞতার প্রয়োজন পড়ছে না। মানে আপনাকে যে পূর্ববর্তী কেবিন ক্রু হতে হবে তা নয়, ফ্রেশাররাই আবেদন করতে পারবে। এখন আমাদের এখানে যে কোর্সটা চলে এটা হচ্ছে আপনি যেন পরীক্ষায় ভালো করতে পারেন, কারণ ইউএস বাংলা এয়ারলাইন্স শুধুমাত্র এখানে দুবারের বেশি আপনি পরীক্ষা দিতে পারবেন না। অর্থাৎ ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনি যদি দুইবার পরীক্ষাতে রিজেক্ট হয়ে যান তাহলে তৃতীয়বার আপনি পরীক্ষা দিতে পারবেন। এই জন্য প্রস্তুতি নিয়ে পরীক্ষায় আবেদন করাটা হচ্ছে বুদ্ধিমানের কাজ। যাই হোক, আমাদের এখানে 3 থেকে 4 মাসের শর্ট কোর্স চলে। আচ্ছা, ফ্রেশারদের বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। আমি আবারও বলছি, ফ্রেশারদের বয়স হতে হবে 18 থেকে 25-এর মধ্যে। অনেকে বলবে আমার বয়স 17 বয়স হোক, সমস্যা নেই, আপনি তো এখন প্রস্তুতি নেবেন, প্রস্তুতি নিয়ে আবেদন করবেন। আর অনেকে হয়তো বলবে আমার বয়স 26, 28, 30, 32। আপনারা সেই ক্ষেত্রে অন্যান্য এয়ারলাইন্সগুলোতে অ্যাপ্লিকেশন করার সুযোগ পাবেন। আচ্ছা, এরপরে হচ্ছে চোখের আইসাইটটা হচ্ছে কারেক্টেড 6/6 হতে হবে। আচ্ছা, তারপরে হচ্ছে সুইমিংটা ক্যান্ডিডেটস হ্যাভিং সুইমিং স্কিল উইল বি গিভেন প্রেফারেন্স, এবং বলছে যে আপনাদের যদি কেউ সাঁতার জেনে থাকেন অবশ্যই তাকে অগ্রাধিকার দেওয়া হবে। এবং ফাইনালি সিলেক্টেড ক্যান্ডিডেটস মাস্ট লার্ন টু সুইম ইন দ্য ইনিশিয়াল ট্রেনিং পিরিয়ড। যদি আপনি সাঁতার না জেনে থাকেন তাহলে আপনি যখন ওদের পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবেন, মানে আমাদের এখানে 3 থেকে 4 মাসে একটা শর্ট কোর্স চলে, এই শর্ট কোর্সটা হচ্ছে আপনি যেন তাদের পরীক্ষায় যে নেয় সেই পরীক্ষাটাতে ভালো করতে পারেন, উত্তীর্ণ হতে পারেন। তো ওদের যে পরীক্ষাটা সেখানে উত্তীর্ণ হওয়ার পরে আপনাকে বেসিক ফ্লাইট সার্ভিস, ইমার্জেন্সি হ্যান্ডলিং, প্র্যাকটিক্যাল, এরপরে হচ্ছে টেকনিক্যাল, এরপরে হচ্ছে যা যা আছে বিমানের মধ্যে সব কিছু শেখাবে। ওই সময় আপনি সাঁতারটা কষ্ট করে একটু শিখে নেবেন। আচ্ছা, এরপরে হলো ফ্লুয়েন্ট ইন বোথ বেঙ্গলি অ্যান্ড ইংলিশ। আপনাকে বাংলা এবং ইংলিশ ভাষায় দক্ষ হতে হবে। আমরা ছাড়া কোনো ট্রেনিং সেন্টারেই কিন্তু ইংলিশে কথা বলার কোর্স শেখায় না, আপনি খেয়াল করেছেন। আমরা ছাড়া অন্যান্য প্রতিষ্ঠানগুলোতে জাস্ট বিমানের কাজ, এমনিতেই রিডিং পড়া, এগুলো কোনো কাজে লাগে না। অর্থাৎ চাকরি হওয়ার পরে কিন্তু এগুলো ফ্রি শেখায়। প্রতারকদের চিনবেন কীভাবে? আপনাকে 2 মাসে অনলি 15টা ক্লাস দিবে। দেখবেন বয়স্ক বিমানবালারা সেখানে ক্লাস নিচ্ছে, 2 মাসে অনলি 15টা ক্লাস দিবে। এটা টোটালি ধোকার কোর্স। আচ্ছা,
ফ্লুয়েন্ট বোথ বেঙ্গলি অ্যান্ড ইংলিশ, অর্থাৎ রিটেন স্পোকেন সব কিছু আমাদের এখানে কোর্স করানো হয়। এরপরে হচ্ছে গুড ফিজিক্যাল হেলথ অ্যান্ড মেডিকেলি ফিট টু মিট কেবিন ক্রু রিকোয়ারমেন্ট। আচ্ছা, ওকে ফাইন। এরপরে হচ্ছে পরীক্ষাটা হবে হচ্ছে উত্তরাতেই, আর আপনাকে উত্তরাতে বসবাস করতে হবে, মানে চাকরি বাকরি হওয়ার পরে তো আপনি উত্তরাতেই বসবাস করবেন। আচ্ছা, মেল ফিমেল সবাই এখানে আবেদন করতে পারবে। এই তো আমাদের আজকের টোটাল কি কি লাগবে। আচ্ছা, আবেদন করার জন্য যেটা প্রয়োজন পড়ছে সেটা হচ্ছে তাদের ফর্মটা ফিল আপ করতে হবে এবং 1 কপি পাসপোর্ট সাইজের ছবি দিতে হবে এবং 1 কপি 3R সাইজের ছবি দিতে হবে। তারপরে হচ্ছে ফ্রন্টাল হুইচ শুড কভার দ্য ফুল বডি, অর্থাৎ সামনে থেকে ছবি তুলে দিতে হবে। এরপরে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড, এটা আপনাকে সাবমিট করতে হবে। অনেকে হয়তো বলবেন যে আমার ন্যাশনাল আইডি কার্ড নেই, সেক্ষেত্রে জন্ম নিবন্ধন দিয়েও আপনি আবেদন করতে পারবেন। আবেদনের শেষ তারিখটা হচ্ছে 1 নভেম্বর 2023। 1 নভেম্বর 2023। আচ্ছা, নো হার্ড কপি সিভি উইল বি অ্যাকসেপ্টেড, তারা কোনো প্রকার হার্ড কপি সিভি অ্যাকসেপ্ট করে না। আর হচ্ছে যে দোজ হু হ্যাভ অ্যাপ্লাইড প্রিভিয়াসলি নিড নট টু অ্যাপ্লাই, যারা আবেদন করেছেন তাদের অ্যাপ্লাই করার দরকার নেই। আর আরেকটা বিষয় হলো যে আমরা কিন্তু এখানে সূক্ষ্মভাবে অ্যাপ্লিকেশন করে দেই। আপনারা জানেন যে সূক্ষ্মভাবে যদি আপনি অ্যাপ্লিকেশন না করতে পারেন তাহলে অ্যাপ্লিকেশন রিজেক্ট হয়ে যায়, তারা ডাকে না, অনেক কিছু হয়ে যায়। তো এই অ্যাপ্লিকেশনগুলো আমরা এখান থেকে সূক্ষ্মভাবে করে দিই। আরেকটা বিষয় হলো যে আপনি এখানে ইংলিশে কথা বলা, আইকিউ, সাধারণ জ্ঞান, প্রেজেন্টেশন, গ্রুপ ডিসকাশন, এয়ারলাইন্স, বাংলাদেশ আন্তর্জাতিকের উপর সাধারণ জ্ঞান, ইংলিশে লেখা সব কিছুই কিন্তু আমরা কোর্সে করাই। এইগুলো মূলত তাদের চাকরি পরীক্ষায় আসবে। খবরদার কখনোই আপনার বিমানের কাজ শিখবেন না, বেসিক ফ্লাইট সার্ভিস এগুলোর ফাঁদে পা দিবেন না। আমরা ছাড়া অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে তারা সবাই কিন্তু গণহারে এটাই করায়। খেয়াল রাখবেন যে সেসব প্রতিষ্ঠান আপনাকে ইংলিশে কথা বলা শেখাচ্ছে কিনা, বরং আপনাকে পরামর্শ দিবে 500-1000 টাকা হলে ইংলিশে কথা বলা যায়। আসলে 500-1000 টাকা দিয়ে কখনো ইংলিশে কথা বলা শেখা যায় না। দেখবেন যে বিভিন্ন জায়গায় 7000, 8000, 10000, 12000, এই তো শুধু ইংলিশ স্পোকেন। এরপর রাইটিং আছে, সেটার জন্য শিখতে হবে, এটার জন্য আবার আলাদা কোথায় যাবেন। সাধারণ জ্ঞান শিখতে হবে, এটার জন্য আলাদা কোথায় যাবেন। আইকিউ শিখতে হবে, প্রেজেন্টেশন, শুদ্ধ ভাষায় বাংলায় কথা বলা। তার মানে কি আপনাকে 6টা-7টা বিষয় লাগবে, 6টা-7টা প্রতিষ্ঠানে আপনি যাবেন কোর্স করার জন্য। প্রতারকরা এইভাবে আপনাকে ডিসকারেজ করবে। আমাদের এখানে একটা কোর্সের মধ্যে A to Z শেখানো হয়। আজকে আর কথা বলবো না, এই নিয়ে শীঘ্রই এক্সক্লুসিভ ভিডিও আসছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। বিশেষ করে ছেলেদের জন্য এক্সক্লুসিভ সারপ্রাইজ। যাদের রিকোয়ারমেন্টে মিলছে না, বয়স বেশি বা হাইট বা ওয়েট কম আছে, তারা হচ্ছে অন্যান্য যে এয়ারলাইন্সগুলো আছে সেগুলোতে আপনি খুব সহজেই আবেদন করতে পারবেন। টেনশন করার কোনো কারণ নেই। আর আমাদের যারা স্টুডেন্ট আছে তাদের, বিশেষ করে এখন আমাদের যারা স্টুডেন্ট চলমান, মানে কোর্স এখন পর্যন্ত শেষ হয় নাই, ফটো সেশন এখন পর্যন্ত শেষ হয় নাই, তাদের এখন পর্যন্ত আবেদন করার প্রয়োজন নেই। কারণ বছরে তারা কয়েকবার সার্কুলার দেয়। সো আমরা প্রস্তুতি নিয়ে ড্রেস আপ, গেট আপ সব কিছু রেডি করে আমরা এখান থেকে পোশাক আশাক দিয়ে ছবি তুলে তারপরে কোর্সটা শেষ করে আবেদন করব। যাদের কোর্স শেষ হয়েছে, অর্থাৎ আমাদের প্রাক্তন স্টুডেন্ট যাদের কোর্স শেষ হয়েছে এবং হচ্ছে ফটো সেশন পর্বটা শেষ হয়েছে, তারাই শুধু অ্যাপ্লিকেশনগুলো করতে পারবে। সরাসরি আমাদের অফিসে এসে আবেদন করতে পারবে, অথবা আমাদের নম্বরে ফোন করে হোয়াটসঅ্যাপে নক দিলেই আবেদনটা করা যাবে। আজকে আর কথা বলবো না, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।